গাইস, বর্তমান বাজারে ফোল্ডেবল স্মার্টফোনের চাহিদা তুঙ্গে, আর এই কারণে বিভিন্ন কোম্পানি ফোল্ডেবল ফোন আনতে ব্যস্ত হয়ে পড়েছে। এবার টেকনো নিয়ে এলো তাদের ফ্লিপ ফোন ফ্যান্টম ভি ফ্লিপ 5G, যেটা ইন্ডিয়ায় লঞ্চ হয়েছে। দেখুন, ফোনটি ফিচারের অভাব নেই, এতে প্রচুর ফিচার দেওয়া হয়েছে। এই ফোনটি দামের দিক থেকেও অনেক ফ্লিপ স্মার্টফোনকে টেক্কা দিতে পারে। যাই হোক বন্ধুরা, আপনি যদি এই স্মার্টফোনটির প্রাইস, ক্যামেরা, ডিসপ্লে, পারফরমেন্স সম্পর্কে ডিটেলসে জানতে চান, তাহলে সঙ্গে থাকুন সম্পূর্ণ ভিডিও জুড়ে। আসুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। গাইস, ডিজাইন তো এখানে প্রিমিয়ামই পাচ্ছেন। পিছনে বেশ বড় একটা জায়গা জুড়ে ক্যামেরা বাম দেখতে পাবেন, তাও আবার সার্কুলার। ক্যামেরা মডিউলের মাঝে রয়েছে একটি গোলাকার ডিসপ্লে। এখানে ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে। ব্যাক সাইডে লেদার ফিনিশ দেখতে পাবেন। এখানে যে হিঞ্জ রয়েছে এটা স্টিলের তৈরি, যেখানে আবার ফ্যান্টমের ব্র্যান্ডিং রয়েছে। ফোনটির নিচে দিকে লক্ষ্য করুন, এখানে সিলভার কালারের যে সার্কেলটি দেখতে পাচ্ছেন, এখানে ভি এর ব্র্যান্ডিং রয়েছে। যেহেতু এটা ভি ফ্লিপ, তাই হয়তো এটা দেওয়া হয়েছে। ফোনটির হিঞ্জ যেমন মেটালের, তেমনি ভাবে এর ফ্রেমও কিন্তু অ্যালুমিনিয়ামের তৈরি। যাই হোক, ফোনটির ওজন ওই 194 গ্রামের মতো, খুব একটা যে ভারী তা বলবো না। আসুন এবার ফোনটির পোর্টস এন্ড বাটন নিয়ে কথা বলি। ফোনটির রাইট সাইডে রয়েছে পাওয়ার বাটন এবং ভলিউম রকার। পাওয়ার বাটনটি আসলে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হিসেবে দেওয়া হয়েছে। উপরে একটি নয়েজ ক্যান্সেলিং মাইক রয়েছে। লেফট সাইডে সিম কার্ড ট্রে, আর এখানে একটি মাত্র ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন। বটমে রয়েছে মাইক্রোফোন, ইউএসবি টাইপ সি পোর্ট এবং স্পিকার গ্রিল। অলরাইট ফ্রেন্ডস, এখন ফ্রন্টে আসা যাক। এখানে পাচ্ছেন 6.9 ইঞ্চির FHD প্লাস 120 হার্জ LTPO AMOLED ডিসপ্লে। আর এখানে যে রিফ্রেশ রেট রয়েছে, এটা 10 হার্জ থেকে 120 হার্জ পর্যন্ত ডাইনামিক্যালি চেঞ্জ হবে। সো দ্যাট ইজ গুড। HD10 প্লাস এর সাপোর্ট রয়েছে এখানে। ডিসপ্লেটি বেশ লম্বা এবং এর চিন বেজেল খুব বেশ পাতলা করা হয়েছে। ব্যাক সাইডে রয়েছে 1.32 ইঞ্চির একটি ডিসপ্লে। এখানে 60 হার্জের AMOLED ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর যদি বলি ব্রাইটনেস এর কথা, ফ্রন্ট ডিসপ্লেটিতে 1000 নিটস পিক ব্রাইটনেস রয়েছে এবং রিয়ার প্যানেলের ডিসপ্লেটিতে 800 নিটস পিক ব্রাইটনেস রয়েছে। বন্ধুরা, মজার বিষয় হলো এই বাইর ডিসপ্লেটিতে এমন অনেক সুন্দর সুন্দর উইজেট রয়েছে। এছাড়া এটাকে আপনি চাইলে ঘড়ির মতো ব্যবহার করতে পারবেন। স্পেসিফিকেশনে বলে এখানে রয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 8050, যেটি মূলত 6nm বেস চিপ। এর আন্তর্জাতিক স্কোর 7 লাখের উপরে আসে। এটি যেই প্রাইস সেগমেন্টে লঞ্চ হয়েছে, ওই হিসাবে আমি ঠিকঠাকই বলবো, মানে ফ্লিপ ফোন হিসাবে ঠিকঠাকই বলবো। স্মার্টফোনটি একটি মাত্র ভ্যারিয়েন্ট রয়েছে, 8GB র্যাম এবং 256GB স্টোরেজ। এখানে র্যাম টাইপ LPDDR4X এবং রম টাইপ UFS 3.1। আর যদি বলি পারফরমেন্সের কথা, মিডিয়াম টু হাই সেটিংসে বেশ ভালোভাবে গেম প্লে করতে পারবেন। আর যেমনটা জানেন, এটা ফ্লিপ ফোন, কোনো গেমিং ডিভাইস না, সেই হিসাবে বেশ ভালো একটা পারফরমেন্সই পাবেন। গাইস, আরেকটা ব্যাপার, এখানে আরো 8GB ভার্চুয়াল র্যামের সুবিধা রয়েছে। গাইস, ব্যাটারি যদি বলি, এখানে রয়েছে 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং চার্জ করার জন্য এখানে রয়েছে 45 ওয়াটের একটি চার্জার। ওএসের ব্যাপার আসলে এখানে থাকছে iOS 13, হুইচ ইজ বেসড অন Android 13। এর UI বেশ ক্লিন, কিন্তু খুব একটা থার্ড পার্টি অ্যাপ এখানে নেই। যেগুলো আছে সেগুলো আবার ডিলিটও করতে পারবেন। আরো ভালো ব্যাপার হলো টেকনো 2 বছরের মেজর আপডেট এবং 3 বছরের সিকিউরিটি আপডেটের সুবিধা দিচ্ছে। সেন্সরের ক্ষেত্রে এখানে সবই রয়েছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং ফেস আনলক রয়েছে, যেগুলো বেশ ভালোভাবে স্মুথলি কাজ করে। কানেক্টিভিটি নিয়ে বললে 5G, Wi-Fi 6, Bluetooth 5.1, ডুয়েল 4G ভোল্টি এবং NFC এরও সাপোর্ট রয়েছে। মাল্টিমিডিয়া নিয়ে বলে এখানে স্টেরিও স্পিকার রয়েছে, যেগুলো লাউড এবং কোয়ালিটিও ঠিকঠাকই বলবো। বড় ডিসপ্লে হয়, ভিউইং এক্সপিরিয়েন্সও ভালো পাওয়া যাবে। ওকে, এখন আসলে ক্যামেরা সেটআপ নিয়ে কথা বলি। এখানে রয়েছে দুইটি মাত্র ক্যামেরা সেন্সর, যার মেইন ক্যামেরাটি 64 মেগাপিক্সেলের এবং সেকেন্ড ক্যামেরাটি 13 মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড। ফ্রন্টে পেয়ে যাচ্ছেন 32 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ভিডিওগ্রাফি নিয়ে বলে এর রিয়ার ক্যামেরাতে 4K 30 fps এ শুট করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরাতে 2K 30 fps এ শুট করতে পারবেন। আর ফোনটি কেমন ফটো তুলতে পারে, আসুন একটু দেখি। ফোনটির প্রাইস ইন্ডিয়ায় 50,000 রুপি পড়বে, তবে বাংলাদেশে কত পড়বে এখন শিওর বলতে পারছি না। তবে এটা কনভার্ট করলে 66,000 টাকার মতো পড়ে। বন্ধুরা, এখন বলুন তো টেকনোর এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে? আপনার মতামত কমেন্ট করে জানান। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।